কি লঙ্কা বলে জল পড়লো। এতদিন তো সবাই ছিল কেয়া মাসির উপর ফিদা, এখন কেয়া মাসিকে টেক্কা দিতে চলে এসেছে আমাদের ব্লগার দিদা। হ্যালো হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আছো সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। চলে এসেছে তোমাদের কাছে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো চলো বেশি না বকে বাট শুরু করা যাক। লেট স্টার্ট। হ্যাঁ, আজকে এই ব্লগার ঠাকুমাকে নিয়েই কি খাবার নিয়েছি আজকে দুপুরে? তো তুমি কি খাবার নিয়ে এসেছো আজকে? নিয়েছি উচ্ছে ভাজা, 2-3 দিন আগে লোটে মাছ নিয়েছি, কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা বলে, ধানি লঙ্কা অন্যগুলোকে বলে মোটা মোটা লাল লাল, ওগুলোকে ধানি লঙ্কা বলে, নাকি বোম্বাই লঙ্কা বলে। যে লঙ্কা চপ হয় সেই লঙ্কাগুলোকে কি বলে? বোম্বাই লঙ্কা। চেনো কি লঙ্কা বলে? কি লঙ্কা বলে সেটা নয় আমরা জানি না, বোম্বাই লঙ্কা, ধানি লঙ্কা নাকি সবুজ লঙ্কা সেটা তো আমরা জানি না, কিন্তু তুমি এই লঙ্কা দেখানোর মাঝখানে এটা কি করছিলে? চেনো কি লঙ্কা বলে? তোমাদের এই ঠাকুমা একটা খাওয়ার ভিডিও নিয়ে পুরো গোটা একটা ভ্লগ বানিয়ে ফেলেছে। বুঝতেই পারছো ইনি কত হাই লেভেলের ব্লগার। বাহ বাহ বাহ, ইনি হচ্ছে এমন পদার্থের এক ঠাকুমা যিনি ঢাকার নাম করে সব খুলে দিচ্ছে। আর আমাদের ঠাকুমা আমাদের কি বলে যে সবসময় ঢাকা জিনিসপত্র পরতে, আমরা যদি সামান্য জিন্স টপও পরি তখনও বলবে এটা কি পরেছিস। আর নিজেরাত্মের কথা তো বাদই দিলাম, কারণ তারা শাড়ি ছাড়া এখনও বেরোয়নি। শাড়ি পরলে কি আবার গা ঢেকে শাড়ি পরে, বাট ইনি এমন একজন যে ঢাকার নামে গিলতে গিলতে ঢাকার নামে সব খুলে ভালো করে দেখিয়েও দিচ্ছে তার দর্শকদের। অনেকে না আমাকে মেসেঞ্জারে ফোন করছো, অ্যাকচুয়ালি মেসেঞ্জার না ডিস্টার্ব আছে কোথায় মেসেঞ্জার খুলতে পারছি। এটা হাস্যকর এই দেশের জনগণের জন্য। কারা ভাই তোরা? এত লেভেলের সিঙ্গেল তোরা যে শেষ পর্যন্ত ঠাকুমাকে মেসেঞ্জারে কল করছিস? তো এই ভিডিও থেকে যাদের এনার কথা মনে পড়ছে তারা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমার এই ভিডিও দেখে মনে হচ্ছে তুমি হরেক মাল বিক্রি করতে এসেছো। তোমরা কি ভাবলে ঠাকুমা শুধু খেতে পারে? একদমই না, তোমরা ভুল ভেবেছো। ঠাকুমা খুব ভালো নাচতেও পারে। ভাই এটা নাচ না সার্কাসের জোকারের খেলা? শুধু নাচ না, আমাদের ঠাকুমা কিন্তু খুব ভালো গাইতেও পারে। তো চলো ঠাকুমার একটু গান শুনে নিই। আহা কি গানের গলা ঠাকুমার! এই গায়ক যদি বেঁচে থাকে না, আমি জানি না ইনি বেঁচে আছে কি নেই, আমি জানি না এই গান কে লিখেছে তাও আমি জানি না, কিন্তু ইনি যদি বেঁচে থাকেন এই ভিডিওটা দেখার পর, মানে এই কাকিমার এই ভিডিওটা আর এই গানটা শোনার পর তিনি আর বেঁচে থাকার ইচ্ছাটাও হারিয়ে ফেলবে। সঠিক বলেছেন। এই ইউটিউব নামক প্ল্যাটফর্মে অনেক মানুষ আছে যারা নিজেদের ভ্লগ চালিয়ে, মানে ভ্লগ নাম করে অনেক রকম নোংরামি করে, মানে নোংরামি ভিডিও দেয়। তো তাদের মধ্যে আরেকজন হলো এই ঠাকুমা, যিনি এখন বৌদিদের ভিডিও দেখে তিনিও ভাবছেন আমি কেন পিছিয়ে থাকবো, আমি পিছিয়ে থাকবো না, আমিও এদের সঙ্গে যুক্ত হব। মান্থলি
আসবে তো। যাই হোক, এই ঠাকুমার নোংরামি দেখে যারা ঠাকুমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো তাদের বলছি, একটু তো লজ্জাবোধ হওয়া দরকার যে একজন মায়ের বয়সী, একজন ঠাকুমার বয়সী মানুষদের ভিডিও এইভাবে দেখছো। কি মজা পাও তোমরা এইভাবে ভিডিও দেখে? যাই হোক, তোমরা কি মজা পাও সেটা জেনে আমার তো দরকার নেই। আর যারা যারা আমার ভিডিও দেখে মজা পেলে, বা যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে চাইছো, তো তারা সবাই এক্ষুনি ইউটিউবের পাশে থাকা বেল আইকনে গিয়ে ক্লিক করে দাও, আর সব নোটিফিকেশানটা তাহলে তোমাদের কাছে চলে যাবে। অবশ্যই অল করে দিও। আর হ্যাঁ, অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।